Hey guys, assalamualaikum. It's me, Iftekhar, and welcome to Vlog 17. So, onek din dhore vlog astasena, and amio bashay boshe boshe bored hoye gechhilam. So, I decided to go somewhere out, and Dhakar baire, of course. So, chinta korlam je prokritir majhe nijeke haray phalai. So, today we are going to Sajek. Yes, it's Sajek. So basically, Sajek Jawar planned out chapna the truth. As I mean, Facebook ekta status diye chilam je Sajek or Kua kata. So apnara most of you guys commented je Sajek. So apnader jonno shudhumatro apnader jonno bashat theke onek para niye mane shubho jane je bashat theke ki poriman para niye amar ajke Sajek er uddeshe rona hoyte hoyteche. So please, jara amake bolchen Sajek jaite, please video ta dekhe ekta like den and subscribe my channel, okay? So we are starting our journey. Ami already ber hoye gechi rastay. So Allah Allah kore ekhon jaite parlei hoyse. So dua koren shobai. So thank you. So guys, ami ammu ke onek miss kortechi, but to be honest ammur ashar onek iccha chilo, but ami iccha kore ammu ke ani nai, because ami tour dite pochondo kori gari niye, and ammu garite ashle ammur onek journey hobe and kosto hobe, ejonno ammu ke ani nai. So I ammu tumi miss kortechi, but I'm really sorry then again je ami tomar iccha kore ani nai, because ami chai nai je tomar eto ta journey mane eibhabe tumi mane garite boshe boshe jao. So, eito. So, ammu dua koro jate ami bhalobhabe pouchhai. নুরজান হোটেলে এখানে খাওয়া দাওয়া করব, এখন বাজে অলমোস্ট রাত 2:30, সো দেন খাওয়া দাওয়ার পর আবার রওনা দিব, সো স্টে টিউন। সো এখন আমরা চলে আসছি অলমোস্ট খাগড়াছড়ির কাছাকাছি, ইটস অলমোস্ট 4 o'clock ইন দ্য মর্নিং, এখনো মানে রাত, ভোর বললে ভুল হবে। সো আমি এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন পিছে, সো তেল রিফিল করলাম আর কি। তো এখন আবার রওনা দিব, জাস্ট 10 মিনিট ব্রেক নিচ্ছি, বিকজ আই এম রিয়েলি টায়ার্ড, এত পথ চালানোর পর ইটস রিয়েলি টায়ার্ড। সো ইয়েস, লেটস গো। Good morning, guys. So I'm right on Kagachori Kasakachi Cholasti and Shubha amar sathe ache. Shubha kemon lagteche? Onek bhalo. So or onek bhalo lagteche, and it's really amazing mane ekhane ei rasta diye gari chalano, mane it was my dream and my dream is coming true, and I will say eta amar life er ekta boro achievement. Erokom pahari rasta apni dekhte pachhen dui pashe ki kuasha, mane it's really dangerous, but then again mane safety bojay rekhe apni jodi chalan then it's fine. সো আমরা কিছুক্ষণের মধ্যে খাগড়াছড়ি পৌঁছে যাবো ইনশাল্লাহ, সো দোয়া করেন যাতে ঠিকঠাকভাবে পৌঁছে যেতে পারি, অ্যান্ড দেন উইল গো টু Sajek, সো ওকে। সো এখন আমাদের চেক ইন করা ডান, আই মিন চেক ইন বলতে এন্ট্রি করা ডান।
সো এখন আমরা ওয়েট করতেছি আর্মি প্রোটোকলের জন্য সো এখানে গাড়ি আছে আমার অ্যান্ড দেন সবাই একসাথে যাব সো আরও হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে অ্যান্ড দেন উইল স্টার্ট দ্য জার্নি ফর সাজেক সো অনেক টায়ার্ড সারা রাত গাড়ি চালানোর পরে এখনও সাজেকের রাস্তায় গাড়ি চালাইতে হইতেছে সো একবারে সাজেকে গিয়ে কথা হবে টিল দেন সাজেক এনজয় করেন بشي خاف بلاد يا ليلي يا ليلى وش باش نسقيلك يما وقالولي ليلى صغيرو في قلبي غمة حبتي وطير الفوق يحبو يقصو لجناحي قولي بتراني مخنوق منك طالع بسماحي So guys, I made it to Sajek. Ekla drive kore chole aschi Sajek and it's really amazing. So ekhon ekta hotel paisi cottage arki. Amra age theke book kore ashi nai so onek ghuraghurir pore ekta cottage paoa geche. And now room e jabo and fresh hoye then I'll be back. So guys, ekhon amra fresh hoye ekhon amra berochhi. Ekhon cottage e ashi ekhon lunch e berobo ar ei je lokta. মানে গাড়ি টাড়ি না চালায় ঘুমাইতেছে না ভাই খুব ক্লান্ত লাগতেছে সারা রাত ধরে ঘুমাইনি তো সারা রাত ধরে ঘুমান নাই তারপর এই যে আসলেন যে পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে মানে কেমন মানে একটা কেমন লাগতেছে বলেন আমার জীবনের সর্বশ্রেষ্ঠ রাস্তা আঁকা বাঁকা মেঠো পথ আমার জীবন আমার লাইফে এটা একটা বেস্ট অ্যাচিভমেন্ট আমার লাইফের এরকম রাস্তা কখনো আমরা দেখি নাই আমি দেখি নাই আমি পার্সোনালি কখনো দেখি নাই আমার লাইফের ফার্স্ট এটা ছিল মানে ইসের রাস্তা পাহাড়ি রাস্তা মানে বেস্ট বেস্ট এভার রোড এই শুভ ওই যে এদিকে আসো এদিকে আসো এদিকে আসো তো তোমার কেমন লাগছে আমার ভালো লাগছে ভালো শুধু ভালো অনেক ভালো লাগছে আমার সবসময় ভালো লাগে তাই ওকে সো গাইজ এখন আমরা লাঞ্চ করতে বেরোচ্ছি অ্যান্ড আফটার লাঞ্চ আমরা ঘুরতে যাব কই কই যাওয়া যায় আমি জানি না এখনও কোথায় কোথায় সো লেটস সি সো আমি আর শুভ হাইটে হাইটে যাচ্ছি লাঞ্চ করতে অ্যান্ড মাহফুজ ভাই গাড়ি নিয়ে পিছিয়ে আসতেছে সো ভাল লাগতেছে বাট দ্য থিং ইজ ইটস টু হট ওভার হিয়ার অতিরিক্ত গরম সো টেম্পারেচারটা নিতে অনেক মানে কষ্ট হচ্ছে অ্যান্ড ভাই বাট দ্য মেইন থিং দেয়ার অ্যান্ড দেয়ার ইজ দ্য ভিউ মাইন্ড ব্লোয়িং ভিউ মাইন্ড ব্লোয়িং গাইজ আমি এখানে এক চাঁদের গাড়ি নিয়ে একটা কথা বলতে চাই দ্যাট ইজ এই যে আপনারা দেখতে পারতেছেন আমার পিছে অনেকগুলো চাঁদের গাড়ি সো এরা হচ্ছে মানে খুবই রাফ চালায় যারা যারা বাইক বা পার্সোনাল লাইক কার নিয়ে আসবেন গাড়ি নিয়ে আসবেন আমার মতো প্লিজ বি কেয়ারফুল ওরা মানে কিছু মানার চেষ্টা করে না পাহাড়ি রাস্তায় দে ট্রাই টু ওভারটেক
মানে খুব হাই রিস্কে ওভারটেক করে সো যারা যারা চালাবেন বি কেয়ারফুল এখন আমি টেস্ট করবো এখানকার বাসের চা আর কি বাসের মধ্যে দেওয়ার চা সো লেটস ট্রাই ইট নর্মাল আদা চা নাথিং এলস টার্গেট যে আমি আমার গাড়িটা এখানে আইনে জাস্ট একটা ছবি তুলবো অ্যান্ড আই হ্যাভ ডান ইট সো ইয়েস থ্যাংক ইউ দোয়া করেন অ্যান্ড এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট কোথাও যাই নাই ঘুমাই গেছিলাম সো ইয়েস কালকে ঘুরবো সো বাকি জায়গাগুলো কালকে দেখানো হবে সো আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে ডিনার করতে সো আমার সাথে শুভ মাহফুজ ভাই আর মোস্তফা আছে অ্যান্ড এখানে আমরা আজকে বারবিকিউ ট্রাই করবো তো এখানকার বারবিকিউ কেমন হবে জানি না আই ডোন্ট নো বাট আই হোপ ভালো হবে অ্যান্ড মাহফুজ ভাই এই আপনি যে বলতেছিলেন যে এখানে মানে মুরগির জায়গায় নাকি কিসের মাংস খাওয়ায় দেয় এর ব্যাপারটা একটু বলেন তো না আমি তো অতটা আসলে শিওর না দেখলাম যে ওখানে একটা শোয়ার বাধা আছে ওটা কি আমার মুরগি হিসেবে চালাই দেয় কি না খাসির মাংস হয়েছে শোয়ার মাংস খাওয়ায় দেয় পাহাড়ি এলাকায় তো ভয় লাগে খাইতো সো গাইজ আপনারা একটু কেয়ারফুল থাকেন মানে হইতে পারে আমি জানি না বাট মাহফুজ ভাই আমার হঠাৎ করে বলছে এই জন্য আমি আপনাদেরও একটু বলে রাখতেছি জাস্ট বি কেয়ারফুল গুড মর্নিং গাইজ তো এখন বাজে অলমোস্ট ভোর 6টা অ্যান্ড আমরা সবাই বের হয়ে গেছি কংলাং পাহাড় ওর কংলাক পাহাড়ের উদ্দেশ্যে সো এখন অলমোস্ট চলে আসছি কাছাকাছি বেশি দূরে না সো এখন যাচ্ছি পাহাড়ে অ্যান্ড এখান থেকে সকালের ভিউটা নাকি অনেক জোস সো লেটসি সো এখন আমরা সাজেক ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো বাট দেন তার আগে খাগড়াছড়িতে যাবো আলুটিলা পাহাড়ে অ্যান্ড আমার ট্যুর মেটসরা সব এখানে সো কেমন লাগছে একটু বলেন মানে হাউ ওয়াজ সাজেক অনেক ভালো লাগছে আর আপনার ফার্স্ট টাইম ছিল শুভ মানে আমাদের সবারই ফার্স্ট টাইম বাট মোস্তফার সাথে আমার এই ফার্স্ট ট্যুর তোমার কেমন লাগছে স্পেশালি এই পাহাড় পর্বত ভালো লাগছে তোমার আমার তো ভাই কি বলবো অনেক অনেক ভালো লাগছে সো আমাদের সবারই খুব ভালো লাগছে উই এনজয়েড আ লট সো এখন ইনশাল্লাহ সেফলি খাগড়াছড়ির পথে যাব সো ইনশাল্লাহ আলুটিলা পাহাড়ে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে ইয়ে নিলা
just matter. So, আলু টিলার দিকে যাওয়ার আগে এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে সো এখানে চলে আসছি এন্ড ইয়েস ইটস রিয়েলি অ্যামেজিং জাস্ট লুক আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি এন্ড লেটস ভিজিট দ্য প্লেস সো এইটাই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ ইটস রিয়েলি অ্যামেজিং এটা দুলতেছে আমি জানি না আপনি দেখতে পারতেছেন না কি ওয়েট আমি দেখাই ও ও মাই গড জোস মানে বেশি জোস সো এখানে বেশিক্ষণ সময় নষ্ট করবো না বিকজ আলু ডিলার দিকে যেতে হবে ওখানে একটা ঝর্ণাও আছে সো দেখি ঝর্ণাটাও দেখানো যায় নাকি সো লেটস গো ضايع بين الحيوت وما لقيتش بلاصة حكومة بين بلاد الهود يما خلوني باش يخام اسموت وحكموا ناس الراقة والكراسي بالهبوط نحب نشد الروت ونقلب المناظر نقلب وشي من هنا يما نحب نعيش الحياة بالموت لو فاطمة ولدوا شارع باش يخاف بلاد يا ليلي يا ليلى وش باش نشكي لك يما সো এখন আমরা চলে আসছি আলু টিলা গুহায় এন্ড শুভ খুব ভয় পাইতেছে তোমার হাতে কি মশাল এটা হচ্ছে মশাল যেটা আপনার কিনতে হবে বাইরের থেকে এটা নিয়ে গুহার ভিতরে ঢুকতে হবে সো ইয়েস লেটস গো বাইরে দেখাই সময় চলে আসছে ঢাকায় যাওয়ার বিকজ আমার ক্লাস আছে অ্যান্ড অনেক কাজ আছে সো আপনাদের জন্য এত কষ্ট করে এখানে আসছি অ্যান্ড আইসে টু বি অনেস্ট মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে গেছে অ্যান্ড থ্যাংক ইউ গাইজ আমাকে এখানে মানে আপনারাই আনছেন বিকজ আপনারা না বললে আমি এখানে আসতাম না অ্যান্ড ইট ওয়াজ আ গ্রেট ট্যুর উইথ মাই ট্যুর মেটস মানে অসম ছিল অ্যান্ড আমার লাইফের একটা বড় অ্যাচিভমেন্ট হয়েছে আমি সাজেকে গাড়ি নিয়ে গেছি বাই আমি নিজে ড্রাইভ করে সো থ্যাংক ইউ গাইজ দেখা হবে অন্য কোনো জায়গায় নেক্সট ব্লগে টিল দেন টেক কেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল থ্যাংক ইউ আসসালামু আলাইকুম বাই বাই